এই রাজু, আজকে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি। কি চ্যালেঞ্জ নিয়েছিস? আজকে আমি কালো পাউডার খেয়ে দেখাবো। ও তাই নাকি? সত্যি তুই পারবি তো? হ্যাঁ হ্যাঁ, চল তাহলে দেখাচ্ছি। এই যে ভাই দেখুন, এটা বাজারের সেরা কালো পাউডার। এই পাউডারটি একবার যে খাবে তার 3 দিন হাগু হতেই থাকবে। আমি এটি আজকে খেয়ে দেখাবো। এই প্যাকেটের মুখটি আজকে এখনই খুলতে হবে। এরপর আমি সব পাউডারগুলো ঢেলে নিলাম। এরপর আমি 1 চামচ খেয়ে দেখাবো। দেখুন আপনাদের ও কি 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 সব তো বের হয়ে গেল। ও নো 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 নো, এগুলো তো খাওয়া যাচ্ছে না। এই 1 গ্লাস পানি নিয়ে আয়, পানি দিয়ে গুলিয়ে আমি আজকে খেয়ে দেখাবো। এটা এখন আমি 1 চামচ পানিতে দিব এবং সেটা আপনাদেরকে গুলিয়ে খেয়ে দেখাবো। দেখুন আমি চ্যালেঞ্জে অবশ্যই জিতবো আজকে। আমি খেয়ে নিলাম, আজকের মতো আমি খেয়ে নিলাম। এরপর আর কখনো আমি আর খাবো না এটা। আজকের মতো আমি হাগুর জন্য প্রস্তুতি নিলাম। হ্যাঁ, এই এটা কি রে? ও মা, এখান থেকে বক্সিং বের হচ্ছে। কি রে, থাম, দাঁড়া, তোরা আমাকে মারতে পারবি না। ও ডিসুম।